ডক্টর ওয়াই এ হেলথ নলেজ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে প্রতিদিন রোগ ও তার পরিচয় এবং মেডিসিন ও তার বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। প্রতিদিনের মতো আজকে যে মেডিসিনের ব্যাপারে আমরা জানব তা হচ্ছে চেরি কফ এলএস সিরাপ। তাহলে এই চেরি কফ এলএস সিরাপে যেসব উপাদানগুলি দিয়ে তৈরি করা হয়ে থাকে তা দেখে নেওয়া যাক। লিভোসালবুটামল সালফেট, অ্যামব্রক্সিল হাইড্রোক্লোরাইড এবং গুফিনেসিন সিরাপ। তাহলে আমরা জানব যে এই চেরি কফ এলএস সিরাপ কখন ব্যবহারে নিয়ে আসা হয়ে থাকে বা কোন কোন সমস্যাগুলি হলে এই চেরি কফ এলএস সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। তাহলে প্রথমে জেনে নেওয়া যাক এই চেরি কফ এলএস সিরাপ এটি একটি কাশি নিবারণকারী ওষুধ। তাহলে কোন ধরনের কাশিতে এই চেরি কফ এলএস সিরাপ ব্যবহার করা হয় তা দেখে নেওয়া যাক। যখন কোনো রোগীর কাশি হতে থাকে এবং কাশতে কাশতে চোখ মুখ নীলাভ আকার ধারণ করে অর্থাৎ নীল আকার ধারণ করে, তখন এই সিরাপ ব্যবহারে নিয়ে আসা হয়ে থাকে। এছাড়া কাশতে কাশতে হাঁপানির মতো সমস্যার সৃষ্টি হলেও এই সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় কাশতে গিয়ে যদি বুকে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয় এবং কাশি সামান্য পরিমাণে উঠে থাকে অর্থাৎ বুকে চাপবোধ সৃষ্টি হয় বা বুকে কফ জমে থাকে এবং বুক থেকে সাঁই সাঁই বা ঘড় ঘড় আওয়াজ শুনতে পাওয়া যায়, তখনও এই চেরি কফ এলএস সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও কাশতে কাশতে অনেক সময় শ্বাসকষ্টের মতো সমস্যার সৃষ্টি হয়, তখন এই চেরি কফ এলএস সিরাপ ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় বুকে কফ বসে গিয়ে কাশতে গিয়ে বুকে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয় এবং কর্কশ অর্থাৎ খুব শুকনো কাশি হয়ে থাকে, তখনও সেই কাশিকে তরল করার জন্যে এবং বাইরে বের করার জন্যে অর্থাৎ এই সিরাপ ব্যবহারের ফলে বুকে জমে থাকা কফ তরল আকার ধারণ করিয়ে তাকে বাইরে বের করে আনতে সক্ষম হয়ে থাকে। তাহলে এই চেরি কফ এলএস সিরাপের ব্যবহার সম্বন্ধে জানা গেল। এবার দেখে নেওয়া যাক এই চেরি কফ এলএস সিরাপ একজন গর্ভবতী মহিলাকে ব্যবহারে নিয়ে আসতে পারা যায়। তাহলে এই চেরি কফ এলএস সিরাপ ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা কর্তব্য। এই চেরি কফ এলএস ব্যবহারের ফলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলি লক্ষ্য করা যায় তা হচ্ছে মুখ শুকনো শুকনো ভাব, অর্থাৎ এই চেরি কফ এলএস সিরাপ ব্যবহারের ফলে মুখে শুষ্কতা ভাব লক্ষ্য করা হয়ে থাকে। এছাড়াও বমি বমি ভাব বা বমি হওয়া, অনেকের হয়তো পেটে ব্যথার যন্ত্রণার সৃষ্টি হতে পারে। এছাড়াও এই সিরাপ ব্যবহারের ফলে অনেকের অ্যালার্জি অর্থাৎ চর্মে ইনফেকশন হতে পারে। যদি কারো এই ওষুধ ব্যবহারের ফলে চর্মে ইনফেকশন হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে এই ওষুধ বন্ধ করতে হবে। এই ছিল চেরি কফ এলএসের ব্যবহার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্টের পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।